আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে ওয়েলকাম করছি গ্যালাক্সি অটোমেশন টেকনোলজির পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে আমাদের শোরুমের সর্বজনীন প্রযুক্তির নতুন একটি সিএনসি ডাটা মেশিনের সাথে পরিচয় করে দেব। আজকে আমরা যে মেশিনটার বিস্তারিত জানবো, গ্যালাক্সি 1425 এসি সার্ভো সিএনসি ডাটা মেশিন। এই মেশিনটিতে আপনি পাচ্ছেন এআরএস কন্ট্রোলিং সিস্টেম। এআরএস কন্ট্রোলিং সিস্টেম মানে হচ্ছে অটো হুমিং ও অটো রিস্টার্টিং। মানে রাতে যখন আপনি একটা ডিজাইন ছেড়ে বাসায় চলে যাবেন, তখন বিদ্যুৎ চলে গেলে মেশিনটি বন্ধ হয়ে যাবে। আবার যখন বিদ্যুৎ আসবে, আপনি মেশিনের কাছে আসতে হবে না, অটোমেটিক ভাবে মেশিনটি ওই জায়গা থেকে স্বয়ংক্রিয়ভাবে ডিজাইন করা শুরু করবে এবং শেষ করবে। সর্বাধুনিক প্রযুক্তির এই মেশিনটিতে আপনি পাচ্ছেন 6 কিলোমিটার এয়ার কুলিং স্প্যান্ডেল। এতে আছে সিরামিক এর বেয়ারিং, যা এসএস বেয়ারিং এর চেয়ে অনেক মজবুত এবং দীর্ঘস্থায়ী। এই মেশিনটিতে আপনি পাচ্ছেন পিভিসি বিট, যা অ্যালুমিনিয়াম বিটের থেকে 400 কেজি বেশি ওজন। এতে রয়েছে এসএস চেইন, আয়নের কাপলার, চমৎকার একটি ডাস্ট প্রোটেক্টর কভার, যা আপনার মেশিনকে ডাস্ট থেকে রক্ষা করবে এবং এই কভারের জন্য কিন্তু এই মেশিনটি সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। এই মেশিনটিতে আপনি পাচ্ছেন অরিজিনাল টাইওনের 25 মিলি গাইড রেল এবং 1.5 এম র্যাক। সর্বাধুনিক প্রযুক্তির এই মেশিনটিতে আপনি পাচ্ছেন কাফা ব্র্যান্ডের এসি সার্ভো মোটর এবং রিডিউসার, যাতে রয়েছে 1:8 টর্ক, মানে 8 গুণ অধিক শক্তিতে এই মেশিনটি কাজ করে। রিডিউসার, যা বেলবিহীন, কম সময়ে দ্রুত গতিতে নিখুঁত কাজ করে। এটা হচ্ছে সাউন্ডলেস এবং শব্দহীন মোটর, এতে কম শব্দ হয়। সর্বাধুনিক প্রযুক্তির এই মেশিনটির সাথে চমৎকার একটি কন্ট্রোল বক্স পাচ্ছেন। কন্ট্রোল বক্সে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল পিসি, এতে আছে এসএসডি স্টোরেজ এবং জেনুইন উইন্ডোজ 10 আলফা প্রো কন্ট্রোলার, যা এআরএস কন্ট্রোলিং সিস্টেম পরিচালনা করে। সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের এসি সার্ভো মোটর ড্রাইভ, সর্বাধুনিক প্রযুক্তির 7.5 কিলোওয়াটের ইনভার্টার। চমৎকার কন্ট্রোল বক্সে আপনি পাচ্ছেন অ্যালার্ম লাইট, ইমার্জেন্সি স্টপ বাটন এবং মেশিন অন করার চাবি। মেশিনটি চাবির মাধ্যমে অন হবে এবং অফ হবে। এখানে আছে মনিটর। আপনি চাইলে সর্বাধুনিক প্রযুক্তির এই মেশিনটি এনসি অথবা ডিএসপি যে কোনো ভাবে মডিফাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। রেডি স্টক সিএনসি মেশিন নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা গ্যালাক্সি অটোমেশন টেকনোলজি, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর।